আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সাইদ ভাই, শুরুতে দর্শকদের আপনার পরিচয়টা। ভাই আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আবু সাইদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা। আপনার এখানে বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চা সবই পাওয়া যায় সবসময়? হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে বকনা ষাঁড় দুইটাই কালেকশন করি, যখন মনে কাছে যেটা সবচেয়ে ভালো লাগে সেটা কালেকশন করি। আজকে কিছু গরু দেখাবো ভাই, অল্প সীমিত গরু, পাঁচ পিস গরু দেখাবো। তার মধ্যে 3টা থাকবে ষাঁড় বাচ্চা, 2টা থাকবে বকনা বাচ্চা। যে গরুগুলা দেখাবো আশা করা যায় দর্শক দেখলে অবশ্যই চয়েস হবে ভাই। আমি একটা কথা সবসময় বলি যে প্রোগ্রাম যদি দিই, দর্শকের সামনে যদি আসি, যদি 1 পিস বাচ্চাও নিয়ে আসি, তো বাচ্চাটা সেরা বাচ্চা হবে ভাই। তবে আমার কথা না, আমি বলবো সেরা সবচেয়ে ভালো, আমার কথা বলে আপনি নেবেন তা নেওয়ার দরকার নাই। আপনি 5 জায়গায় যাচাই বাছাই করে নেবেন, এতে কোনো সমস্যা নাই। আচ্ছা, তাহলে আপনি আরেকটা কথা বলি ভাই, আমার থেকে নেওয়া লাগবে এর কোনো মানে নেই। আমার প্রোগ্রামটা আপনারা নিয়মিত দেখবেন, দেখলে আসলে মানে সবচেয়ে বড় কথা আপনার জাতটা চিনবেন, আসলে কোনটা কোন জাত। আচ্ছা, জাত মানে আসলে কতটুকু আছে এটা একটু ধারণা পাওয়া যাবে। অবশ্যই এটুকু আপনি চিনবেন, চিনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নেবেন, আল্লাহর রহমতে কোনো সময় লস হবে না ভাইয়া। আচ্ছা সাইদ ভাই, চলেন তাহলে যে বকনা বাচ্চা ষাঁড় বাচ্চাগুলো রয়েছে আমরা দর্শকদের দেখেন। আচ্ছা ঠিক আছে, দেখান। মাশাআল্লাহ, 1 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন আমরা জাতমান বয়সের বিস্তারিত জেনে নিই। সাইদ ভাই, 1 নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা বিস্তারিত হয়। ভাই এটা একটা ব্ল্যাক শাইওয়াল ষাঁড় বাচ্চা। ব্ল্যাক শাইওয়াল? জি, ব্ল্যাক শাইওয়াল। এই জাতের গরু খুব কম পাওয়া যায়, এগুলা কোন পাওয়া যায় না, এগুলো ডিমান্ড খুব বেশি, পাওয়া যায় না। এই গোটা দর্শকের দেখান, কম্বলটা দেখেন, নাভি কম্বল দর্শক ভালো করে খেয়াল করবে। প্লাস এনার যে বডির স্টাইলটা, মানে ভবিষ্যতে আল্লাহ পাক যদি বাঁচায় রাখে তাহলে কেমন হতে পারে ভাই। হ্যাঁ, আর প্লাস হচ্ছে এনার 4টা পায়ের খুরগুলা খুব সুন্দর করে স্ট্রেট করে দেখান, তাহলে দর্শক বুঝতে পারবে না আসলে আবু সাইদ ভাই কথাটা বলতেছে যে বাস্তবে জিনিসটা আসলে কথাটা কি এখন বলতেছে না ভুল বলতেছে। বয়সটা কেমন হয় ভাই? কিনা জিনিস ভাই 8+ বয়স হতে পারে। 8 মাস প্লাস হবে না? জি জি। তো বড় মাপের একটা ষাঁড় হবে আশা করা যাচ্ছে। এটা ভাই আপনিও দেখছেন, বাদ বাকি দর্শকের দেখতে, আসলে আবু সাইদ ভাই বলতেছে কথা কাজের সাথে কতটা বাস্তবে মিল আছে ভাই। আচ্ছা, তো সাইদ ভাই দামটা কেমন রাখছেন? ভাই 1 আর 2, 2টা বাচ্চা ব্ল্যাক শাইওয়াল, 2টা বাচ্চার দাম 100 টাকা। বন্ধুরা দেখলেন 1 নম্বর ষাঁড় বাচ্চা, চলুন আমরা 2 নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপরে 1 নম্বর আর 2 নম্বর 2টা ষাঁড় বাচ্চার দাম একসঙ্গে শুনে নিই। মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দিচ্ছেন। সাইদ ভাই, 2 নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা বিস্তারিত বলেন ভাই। ভাই এটা একটা ব্ল্যাক শাইওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চা কাকে বলে দর্শকে খুব ভালো করে দেখান, মাথা কতটা গেটাবের এবং ভবিষ্যতে কি ভয়ঙ্কর অবস্থা হবে, কানগুলো দেখান, তার বডি স্টাইলগুলো দেখান, 4টা পাও খুব সুন্দর করে দেখান, খুঁটটুরগুলো আসলে প্রকৃতি স্টেট আছে কিনা। টাকা দিয়ে জিনিস কিনবে, টাকা পাবে ভাই ভবিষ্যতে। আমি বারবার একটা দর্শকের কথা বলি ভাই, আমার থেকে নেওয়া লাগবে এর কোনো মানে নাই। আমার প্রোগ্রামটা দেখলে আর কি জাতটা আপনি চিনতে পারবেন। তবে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি কালেকশন করবেন, তাহলে লসের সম্মুখে পারবেন না ভাই। সাইদ ভাই, বয়সটা কেমন হবে? ভাই এটাও কিনা জিনিস 8+ হতে পারে। 8 মাস প্লাস মাইনাস হতে পারে। আচ্ছা, ব্ল্যাক শাইওয়াল কাকে বলে এগুলো দেখান দর্শকের। তো সাইদ ভাই, এর আগে দেখেছিলেন 1 নম্বর ষাঁড় বাচ্চা, আর এটা 2 নম্বর, দুটাই ব্ল্যাক শাইওয়াল। 1 নম্বর আর এই 2 নম্বর, এই 2টা শাইওয়াল ষাঁড় বাচ্চার দাম কেমন রাখছেন একসঙ্গে? ভাই এই 2টা বাচ্চার দাম হচ্ছে 1,60,000 টাকা ভাই। দাম দর করতে পারবে? অল্প সামান্য সম্মান করে। অনেকেই বলবে ভাই এই দাম এত, আগে ভাই জাতটা চিনেন, চিনার পরে কালেকশন করেন, সমস্যা নেই। আচ্ছা, কোনটা ব্ল্যাক শাইওয়াল বলে, এটা ভবিষ্যতে কেমন হবে বাচ্চার গেটআপগুলো দেখলে দর্শক বুঝতে পারবে ভাই। তো বন্ধুরা শুনেন, 1 নম্বর আর এই 2 নম্বর, 2টা ব্ল্যাক শাইওয়াল। সাইদ ভাই দামটা বললেন, 2টা 1,60,000 টাকা। 1 নম্বর আর 2 নম্বর 2টা ষাঁড় বাচ্চার দাম বললেন 1,60,000। জি ভাই। আর 3 নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন। সাইদ ভাই, 3 নম্বরে এই বকনাটার জাতমান বয়সটা বিস্তারিত হয়। ভাই এটা একটা ক্রস ব্রাহ্মা বাচ্চা। ক্রস ব্রাহ্মা? হ্যাঁ, দর্শকের দেখা যায় আসলে ব্রাহ্মা কাকে বলে, তাহলে দর্শক চিন্তা করবে আসলে ক্রস ব্রাহ্মা কাকে বলে ভাই। বাচ্চার নাভি, গলার কুম্বল, মাথার স্টাইল খুব সুন্দর করে দেখান ভাই, তাহলে দর্শক বুঝতে পারবে ভাই আসলে ব্রাহ্মা কাকে জাতীয় বাচ্চা বলে। নাভি কম্বলটা দেখেন, এটা দর্শক দেখলে বুঝতে পারবে ভাই যে কি পরিমাণ নাভি কুম্বল, বাচ্চাটার হাইট, গ্রোথ, মানে কোন জাতের কোন গেটআপের বাচ্চা ভাই। মাদার স্টাইল দেখান,
100 বাচ্চা ভাই। ওলান ঠিক আছে তো না? ও ভাই ওলান এই সাইডটা আপনি বাদ দেখান, ধরি দেখান লাগবে না ভাই, এটা সেই জাতের বাচ্চা ভাই। ওই দেখেন ওলানের বাইরে দিয়ে বাদ দেখান যাচ্ছে, আর নাভিগুলা খুব সুন্দর করে দেখান। আচ্ছা। আর এত শান্তশিষ্ট ভাই, মানে আল্লাহ পাক বাঁচাইলে কি যে হবে মালিকই জানে। গরু যাকে জগৎ বলে সেই জাতের গরু ভাই। বয়সটা কেমন সাইদ ভাই? তা আনুমানিক 8-9 মাস হতে হবে ভাই, কেনা জিনিস কম বেশি হতে পারে দাদা। 8 থেকে 9 মাস হবে। আর যেমনি কালার প্রিন্ট তেমনি 4টা পা আল্লাহ পাক দিছে, নাভি কম্বল তো দর্শক দেখলেই বুঝতে পারবে। মাথার গেট আপনার দর্শকে দেখান, সুন্দর দেখছেন তো সাইদ। টাকা দিয়ে জিনিস কিনতে পারবে, তাহলে টাকা পারবে দাদা। আচ্ছা 3 নম্বরে এই বকনাটার দামটা কেমন রাখছেন ভাই? 3 আর 4 দুইটা বাচ্চা একই বাচ্চা, দুইটা বাচ্চার দাম একসঙ্গে বলবো ভাই। আচ্ছা বন্ধুরা 3 নম্বরে দেখলেন এটা ক্রস ব্রাহ্মা বকনা। চলুন আমরা 4 নম্বরটা দেখি, তারপর 3 নম্বর আর 4 নম্বর দামটা এই একসঙ্গে নিই। বাচ্চাটার মা ছিল শাইয়াল ভাই, ইনার পেটে যে বীজ দিছেন, মায়ের পেটে পরিপূর্ণ বীজ দিছে। হ্যাঁ, মার আর হচ্ছে বাপের মানে একটু কানেকশন আছে, ক্রস ব্রাহ্মা আছে। আর এর পেটে আর বাহামার বীজ দিবে, একদম বিদ্যুৎ গতির থাকে যাবে ভাই। আচ্ছা আর তারপরে দেখছেন এটা 4 নম্বর। 4 নম্বরে এটা একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। সাইদ ভাই 4 নম্বরে বকনাটার জাতন বয়সটা? বা যা তার মানে দর্শক বিবেচনা করে, এটা একটা ক্রস ব্রাহ্মা বাচ্চা ভাই, বকনা মেয়ে বাচ্চা। এটা ক্রস ব্রাহ্মা। হ্যাঁ, নাভি কম্বল মাথার গেটআপগুলো খুব সুন্দর করে দর্শকে দেখাবে। দর্শক বিবেচনা করবে যে আসলে আবুল ভাই যে কথাটা বলতেছে এটা বাস্তবে ঠিক আছে নাকি কিনা, এটা নাভিটা আছে কিনা, কম্বলটা আছে না, নাভি কম্বলটা অনেক ভালো আছে। নাভি কম্বলটা দেখেন, এগুলা পাখা দিয়ে ভাই বাতাস করা লাগবে, তাহলে কি দর্শক বুঝতে হবে, তাহলে বুঝতে পারবে না ভাই। নাভিটা দেখেন 100 যাকে বাচ্চা বলে। মাজার গেটআপটা খুব সুন্দর করে দেখেন। উলানের গেটআপটা সাবাত থেকে শুরু করে দিছে ভাই। বয়সটা কেমন ভাই এটা? এটা হলো 8+ ভাই বয়স। 8 মাস প্লাস হবে এটা। জি জি, এই জাতগুলো অল্প বয়সে এর গ্রোথ হয় অনেক বেশি ভাই। অনেকে বলি ভাই 10 মাস, আসলে তা না বাচ্চা ভাই। যেমনি ভালো গ্রোথ, যেমনি আল্লাহ পাক কালার দিছে, যেমনি নাভি কম্বল ভাই, মানে বাচ্চা যাকে বলে সে জাতীয় বাচ্চা। আচ্ছা তো সাইদ ভাই এর আগে দেখেছিলেন 3 নম্বর, সেটা ক্রস ব্রাহ্মা বকনা বাচ্চা ছিল। এটা 4 নম্বর, এটা বলছেন ক্রস ব্রাহ্মা। আমি বলছি না ভাই, দর্শক বলা লাগবে দাদা। তো আমি তো এখন কলা গাছে শিমল গাছ বলতে পারি না, তাই বলি যে আপনি কলা গাছে শিমল গাছ বললাম, আপনি তাই মানলেন কেন মানবেন? আপনাকে আল্লাহ পাক চোখ দিছে, বিবেক বুদ্ধি সব কিছু দিছে, কোনটা ভালো কোনটা মন্দ এটা যখন বাঁচি খেতে পারেন, তাহলে মাল কেনার সময় ওইভাবে বাঁচি কিনবেন। আপনি আমার থেকে নেবেন কি, আপনি যেখান থেকে সস্তা পাবেন সেখান থেকে নেবেন। আচ্ছা আগের 3 নম্বর বকনা আর এই 4 নম্বর বকনা, এই দুটার দামের সঙ্গে কেমন রাখছেন? এই দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই নিলে দাম রাখছে 1,60,000 টাকা ভাই। তো বন্ধুরা শুনেন, আগের 3 নম্বর বকনা আর এই 4 নম্বর বকনা, দুইটার দাম 1,60,000। হ্যাঁ, যেমন গুড় তেমন মিষ্টি। ওই 50-55 হাজার টাকা গরু নেবেন, ওইটাই পাবেন ভাই। সাইদ ভাই 5 নম্বরে দেখছি একটা ষাঁড় বাচ্চা। 5 নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতন বয়সটা ভাই? ভাই এটা একটা রাথি সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাইয়া। রাতি শাহিওয়াল। জি জি, এনার কালার প্রিন্টটা দর্শকের দেখান, মাথাটা দেখান, কালার প্রিন্ট সুন্দর আছে। প্লাস নাভি কম্বল এগুলো খুব সুন্দর করে ভালো করে দেন, তাহলে দর্শক বুঝতে পারবে রাথি সাইওয়াল কাকে বলে। এটার বয়সটা কেমন হয়? এটার বয়সটা ভাই আনুমানিক 7 মাসের মতন হতে পারে, কম বেশি হতে পারে। 7 মাস আনুমানিক, কম বেশি হতে পারে। কিনা জিনিস সবসময় বলি কম বেশি হতে পারে। ঠিক আছে, গ্রোথ হাইট দেখে আমরা একটা বয়সের ধারণা করি ভাই। দামটা কেমন আছেন সাইদ ভাই? ভাই এটা হচ্ছে 58,000 টাকা ভাই। তো বন্ধুরা 5 নম্বরে দেখছেন ষাঁড় বাচ্চা রাতি শাহিওয়াল, আর 5 নম্বরে ষাঁড় বাচ্চার দাম শুনলেন 58,000। জি জি, 58,000। সাইদ ভাই সুন্দর সুন্দর কিছু ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দেখালেন, দর্শকদের সে যদি কিছু পরামর্শ আপনার থাকে? দর্শকের একটা বলবো ভাই, আমি যদি শিমল গাছে ওই আম গাছ কই, আমার কথাই যে আপনি কিনবেন এর কোনো মানে নাই ভাই। আমার প্রত্যেকটা কথা কাজের সাথে আপনার গরু বাছুরগুলো মিলায় দেখবেন। আর আল্লাহ পাক আপনার চোখ এবং বিবেক বুদ্ধি অবশ্যই সুস্থ আছে বিধে আপনি গরু বাছুর কিনছেন, তাহলে ভালো মন্দ অবশ্যই যাচাই বাছাই করার মতন ক্ষমতা আল্লাহ পাক আপনাকে দিছে। সেদিকে লক্ষ্য রেখে আপনি কালেকশন করবেন, তাহলে কোনো সময় আল্লাহর রহমতে লসের সম্মুখে পাবেন না ভাই। সাইদ ভাই সময়ের জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।